তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফাইনালি চলে এসছে চিকেন তন্দুরি। তো দেখতে পাচ্ছেন সবার আগে আমি নিয়ে নিয়েছি মাংসগুলোকে কেটে নিয়েছি, একটুখানি পিস পিস করে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে, তার জন্য আমি আলাদা আলাদা করে চিড়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি দেব আদা রসুনের যে পেস্ট, সেই পেস্টটা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্ট পরিমাণ মতো আপনি দেবেন এবং মাংসটাকে অবশ্যই ভালো করে চিড়ে নেবেন, তাহলে মশলাটা কী হবে, ভালো হবে। আমি ম্যারিনেশন করব এটা লেবুর রস, পাতি লেবুর রস পরিমাণ মতো দেব যাতে টক টক একটা ফ্লেভার আসে, পাতি লেবুর রস দিলাম। এবার আমি এর সঙ্গে লঙ্কার গুঁড়ো মেশাবো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবেন। লঙ্কার গুঁড়ো দিলে অ্যাকচুয়ালি কালারটা খুব সুন্দর আসে, তো লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার যে গুঁড়ো হয়। তার সঙ্গে পরিমাণ মতো নুন দিতে হবে, ওকে। তারপরে এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে ম্যারিনেশন করতে হবে, ঘন্টা 2-1 জন্য এটাকে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তো সিমিলারলি আরেকটা যে পাত্র নিলাম, পাত্রতে টক দই দিলাম, পরিমাণ মতো টক দই দিতে হবে। তো টক দই দেওয়ার পর আমি পাতিলেবুর রস দিচ্ছি পরিমাণ মতো, যাতে একটা টক টক একটা ফ্লেভার আসে। তারপরে ওই লাল শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো মেশাচ্ছি, এটা একটা পেস্ট তৈরি করা হবে অ্যাকচুয়ালি। এবার আমি এর সঙ্গে দিচ্ছি চিকেন তন্দুরির মশলা, ওকে। পরিমাণ মতো চিকেন তন্দুরির মশলা দেব। তো চিকেন তন্দুরির মশলা দেওয়ার পর পরিমাণ মতো একটু নুন দিতে হবে, তো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম এতে। লবণ দেওয়ার পর রিফাইন তেল, অর্থাৎ সাদা তেল যেটাকে বলা হয়, সেই রিফাইন তেল এর সঙ্গে প্রায় 50 থেকে 60 ml প্রায় দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে পেস্ট করতে হবে, অর্থাৎ টক দই, লঙ্কার গুঁড়ো এবং তন্দুরির মশলা দিয়ে তার সাথে একটু নুন দিয়ে এরপরে রিফাইন তেল বা সাদা তেল দিলাম। এবার এটাকে ভালো করে মাখতে হবে, ফাটাতে হবে এবং এটা অনেকটা লিকুইড হয়ে যাবে, পুরো একদম জলের মতো। এবং কালারটা কিন্তু যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তার জন্য কালারটা কিন্তু পুরো রেড কালার, অসাধারণ কালার আসবে দেখুন। ঘন্টা 2 জন্য ম্যারিনেশনে রেখেছিলাম সেই চিকেনের লেগ পিসগুলো। এবার যে লিকুইডটা তৈরি হলো তার মধ্যে আমি ভালো করে দেব এবং ভালো করে মিক্স করব যাতে এই মশলাটাও ভালো করে ঢোকে। এবং এরকমভাবে মিক্স করার পর এটাকেও আমি ফ্রিজে ওই 1 ঘন্টার মতো ম্যারিনেশন করব এবং যাতে মশলাটাও পুরো ঢুকে যাবে এবং মাংসটাও অনেকটা সফট হয়ে যাবে। তো এখন ম্যারিনেশন করব, ঘন্টাখানেক রেখে দেবো এবং ভালো করে মশলাটা কিন্তু মাখিয়ে নেবেন চিকেনটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। এক ঘন্টা পরে চিকেনটাকে আমি ম্যারিনেশন করা চিকেনটাকে ফ্রিজ থেকে নামিয়ে আমি এখন মাইক্রো ওভেনে দিয়ে দেবো। মাইক্রো ওভেনে আপনি মিডিয়াম বা হাইতে রেঞ্জে রেখে আপনি কিন্তু 10 মিনিট কিন্তু আপনাকে মাইক্রো ওভেনটা অন করে রাখতে হবে। 10 মিনিটের জন্য মিডিয়াম বা হাইতে রাখবেন। 10 মিনিট পর বের করে নিয়ে আপনাকে কী করতে হবে, চিকেনগুলো উল্টো করে পিস করে দিতে হবে, মানে উল্টে ঘুরিয়ে দিতে হবে
ঘুরিয়ে দিয়ে আপনাকে আবার মিডিয়াম বা লোতে আপনাকে আবার 10 মিনিটের জন্য রাখতে হবে। 10 মিনিটের জন্য আপনাকে আবার মাইক্রো ওভেনে প্রবেশ করিয়ে দিতে হবে। দশ মিনিট পরে আমি চিকেন পিসগুলোকে নামিয়ে স্ট্যান্ডের উপর ফয়েল পেপার দিয়ে আমি এরমভাবে রেখে দিয়েছি এবং তার সঙ্গে পরিমাণ মতো একটু জুস দিয়ে দেবেন। যে জুসটা থাকবে, যে গ্রেভি টাইপটা থাকবে সেটা দিয়ে দেবেন, যাতে মশলাটা ভালো যায় এবং ভালো টেস্টি হয়। এবং সেই স্ট্যান্ড শুদ্ধ চিকেনটাকে আপনাকে গ্রিল মোড অন করে 5 মিনিটের জন্য গ্রিল মোডে রাখতে হবে এবং তারপরে আপনার চিকেন তন্দুরি রেডি হয়ে যাবে। গ্রিল মোডে কিন্তু 5 মিনিটের জন্য আপনাকে রাখতে হবে। ওকে, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফাইনালি চলে এসছে চিকেন তন্দুরি। তো চিকেন তন্দুরি এখানে একটু ফয়েল পেপার লাগানো হয়েছে, একটু স্টাইল মারার জন্য এখানে ফয়েল পেপার দেওয়া হয়েছে এবং তার সাথে রয়েছে শসা এবং পেঁয়াজ। তো দেখে তো খুব মানে টেস্টি এবং জুসি মনে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন উপরে একটা সুন্দর একটা কালার এসছে, যেটা গ্রিল করার জন্য এই কালারটা এসছে। তো দেখি এবার তুলে কতটা টেস্টি হয়েছে এবং কতটা সুন্দর লাগছে খেতে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো খুব নরম হয়েছে, দেখুন মাংস যদি দেখায়, দেখুন কতটা নরম, খুব সফট। ওকে, এবং উপর দিয়ে এত সুন্দর টেস্টি এবং ভিতরেও মশলাটা খুব সুন্দর ঢুকেছে। যে মশলাগুলো আমি দিয়েছিলাম প্রত্যেকটা মশলা খুব সুন্দর ঢুকেছে এবং খুব স্পাইসি হয়েছে এবং তার সাথে সাথে জুসি। দেখুন কত সফট, কত নরম, এত সুন্দর টেস্টি হয়েছে। আপনি বাড়িতে অবশ্যই একবার করতে পারেন। তার সাথে একটু পেঁয়াজ দিয়ে অসাধারণ লাগছে। মাত্র আমার মনে হয় 30 সেকেন্ড যদি আমাকে নিরিবিলি ছেড়ে দেওয়া হয়, এই দুটো পিস মনে হয় 30 সেকেন্ডে আউট হয়ে এত সুন্দর টেস্টি হয়েছে। অর্থাৎ বড় বড় রেস্টুরেন্টের থেকে কিছু কম না আমার এই রেসিপি বা আমার আজকে এই চিকেন তন্দুরি মেনু। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দাও এবং আমার চ্যানেলটিকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে বলো না। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।